হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু প্রতিমাস ওয়ান্ডার লাইফ। এখন ঘড়িতে বাজে 5:30। উঠেছি ছেলেটা স্কুল যাবে তার জন্য, কিন্তু ভালো রকমই বৃষ্টি পড়ছে, মনে হয় না ছেলেটা স্কুল যেতে পারবে। একটু পরে বৃষ্টিতে ভিজতে যাব। খুব মজা। বল, আজকে স্কুলে যাসনি? হ্যাঁ যাই। প্রিয়াংশু বাবুর বায়না এটা? হ্যাঁ। কি বৃষ্টিতে ভিজবি কেন? আরে ভিজবো, ভালো লাগছে। কেন? তোমরা ছোটবেলা ভিজতে, আমরা ভিজতে দাও। আমরা ভিজতাম বলে তোকেও ভিজতে হবে? হ্যাঁ। মাথায় কি কালো তিলক কেন? পেনের কালি? হ্যাঁ, পেনে কালি লেগে গেছে। তিলক লাগিয়ে বৃষ্টিতে ভিজতে যাবি? হ্যাঁ চলো। দাঁড়া দাঁড়া, বৃষ্টি লি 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 লি। এবার ঠান্ডা লেগে গেলে কিছু হবে না, আমি এরপরেই চান করে নেব। এই যে বৃষ্টি, এই স্লিপ খাবি। এই দেখো না পায় না। কি মজা, হুরে বৃষ্টি বৃষ্টি ঝিরি ঝিরি বৃষ্টি। মামা ছাদে চলো। ছাদে যেতে হবে আবার? হ্যাঁ। কি মজা বৃষ্টি। নাও চলো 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 ছাদে যাই। চলো, প্রিয়াংশু বাবুর বায়না। প্রিয়াংশু বাবু এখন ছাদে যাবে ভিজতে। নিচে ভিজে হলো না, এখন ছাদে ভিজবে। আমি ভিজে যাব। স্লিপ খাবি? প্রিয়াংশু বাবুর খুব মজা। প্রিয়াংশু বাবু এখন বৃষ্টিতে লাফাচ্ছে আর আমাকে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি চান করেছি, আমি তো ভিজবো না, প্রিয়াংশু বাবু ভিজছে এখন। ওখানে স্লিপ আছে, ইচ্ছা করে পড়েছি মানে। এলাম ছাদে, ছেলেটা বায়না করছে চান করবে বৃষ্টিতে, কিন্তু আমার যে আর নিচে যেতে ইচ্ছা করছে না। এই যে চারিদিকে বৃষ্টি ভেজা পরিবেশটা জাস্ট দারুণ। মনে হচ্ছে কিছুটা সময় এখানে একটু কাটাই, কিন্তু উপায় নেই, আমার তো এখনও রান্না হয়নি, খাওয়া। তো চলো নিচে যাই। এদিকে প্রেসারে আমি 5 মিশালি ডাল দিয়ে আর চাল দিয়ে খিচুড়ি বসিয়েছিলাম। ওয়েদারটা খিচুড়ি খাওয়ারই, আর ঘরে আমি আর ছেলে তো একটু শর্টেই ছেড়ে দিলাম আজকে একটু। আর এইদিকে একটু আমড়ার চাটনি বসিয়ে দিলাম। এবার যাই ছেলেটার কাছে, কি করে দেখি। হয়েছে, চলে আয়। আর এই যে এইদিকে আমার মহারাজ ছাদে ভিজে হলো না, এখন ভেজার জন্য রাস্তায় চলে গেছে। বাবার থেকে পারমিশন নিয়েছে ভেজার, তো এত সহজে আসে? ভিজে এসে এখন পড়াশোনা একটু মন দিয়েছে, বিকালে আন্টি আসবে তাই তো। আচ্ছা, বৃষ্টিতে ভিজে কেমন লাগলো? হেভি। আর একটু ভিজলে তো ঠান্ডা লেগে যেত তো। তো আজকের মেনুতে আছে গরম গরম খিচুড়ি, ডিম ভাজা, যে এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে আলুর চোখা। আর এখানে আছে আমড়া চাটনি। আজকে আমি আর ছেলে খাবো, তো একদম হালকা পুলকা খাবার। চলো গাইস, ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।